Assalamualaikum warahmatullahi welcome to my vlog. I hope you're all good and good morning from Khake. নামটা অনেক কঠিন ভাই, স্পেল করতে পারি না। এন্ড আমার পেছনে ভিউ হচ্ছে এইটা, লাস্ট ব্লগে যেটা দেখানো হয়েছে। অ্যান্ড আমরা এই ভিউয়ের জন্য মানে এতটা বেশি ভালো লাগছে এই প্লেসটা, এই জন্য আমরা এখানে একদিন বেশি ছিলাম। সো এখন আজকে আমরা বেরোয় যাবো অ্যান্ড বলবো না আজকে কই যাবো, অ্যান্ড জানলেও নেম উচ্চারণ করতে পারবো না, মানে এতটা কঠিন। যেতে যেতে আস্তে আস্তে বলবো যে কই যাওয়া হয়েছে, বাট মিনিমাম 100 কিলোমিটার রাইড একটা হবেই। অ্যান্ড আজকে সকালে একটা কাহিনী হয়েছে, কাহিনীটা হচ্ছে আমি আর বাইকের চাবি হারিয়ে ফেলছিলাম। 2 আওয়ার্সের মতো বাইকের চাবি খোঁজা হয়েছে। আমি বললাম আজকে শেষ, এই এমন জায়গায় আছি এখানে চাবি বানানোর কোনো ওয়ে নাই, কোনো কিছু নেই, বাট ফাইনালি চাবি পাওয়া গেছে। অ্যান্ড এই যে আমাদের বাইক, সো সব প্যাক হয়ে গেছে। এই যে আমার বাইক, টপ বক্স, রাইডিং জ্যাকেট, অ্যান্ড আমার রাইডিং শু এটা ভেজা আছে, এটা ভেজা নাই। পানি আমার এদিক দিয়ে ঢোকে, এইটা ওয়াটারপ্রুফ, বাট এদিক দিয়ে যে রেইনকোট হচ্ছে মানে কাভার করে না, এই জন্য এটা আস্তে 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 পানি ঢোকে। সো প্যারানাই চিল। অ্যান্ড আমরা হচ্ছে এই হোমস্টেতে ছিলাম, অনেক ভালো ছিল। অ্যান্ড এটা আমাদের রুম ছিল, সবাই উপরে, তাই না তুমি ভাই? অনেক ভালো ছিল। সো এটা আমাদের হোমস্টের ওনার। বাই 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 বাই। এই প্লেসটাকে অনেক বেশি মিস করবো। ওয়েলকাম ব্যাক এভরিওয়ান। সো ফাইনালি আমরা রওনা দিয়ে দিলাম, হ্যাঁ বেরোতেই বৃষ্টি নেমে গেছে, কী আর বলবো, মানে কিছু বলার নাই। সো মাই ট্রি নেশনটি পাওয়ার্ড বাই Denso, Santacruz, Authorized Distributor of Denso in Bangladesh, Engineer Partner Pakelo Lubricants, Travel Partner Travel Bug, Clothing Partner Clothes Clothing Claw, and Media Partner BikeBD and Chona TV. আল্লাহ, বৃষ্টি এটা কোনো কথা। অ্যান্ড ওইটা হচ্ছে চায়না, অ্যান্ড এটা হচ্ছে ভিয়েতনাম। কালকে তো আমরা চায়নাই ঘুরে আসছি পুরো। আমরা এখন ট্যাঙ্ক ফুল করবো। মেরে দেন। আরে কি তৌকির মুখের তৌকের, এই তৌকের ভাই, টিস্যু খেয়ে আমার লাইছেন আপনি? সেই ভাই টিস্যু মেরে দিলেন এই শেষ মেশ, ছি মানতেই পারলাম না। হ্যাঁ দেখলাম তাই আসতে। সো আমরা একটু এখানে দাঁড়াইলাম, অ্যান্ড এখানে একটা কাহিনী হয়েছে। আমরা তো চায়নার কাছাকাছি, এই জন্য এখানে গুগল ম্যাপ কাজ করতেছে না, এই জন্য আমরা সবাই হতাশ। সব এক্সিয়ালের লেক সাইডে বসে আছে, কারণ গুগল ম্যাপ কোনো কিছু ইস্যু করতেছে না। আমরা এখন কোন দিক যাবো, আমরা রাস্তা হারিয়ে ফেলছি। এখন সানি ভাই বলতেছে যে লেকে নামবে, তো আমরা এখন দাঁড়াই। এই ব্রো আইলো, গোসল করলো, ও আসলো, গোসল করে আবার চলে যাইতেছে। বুঝি না ক্যামেরাটা লাগাইলে বৃষ্টি নামে, আবার বন্ধ করো। 2000 years later. এত ভেজাভেজির পর ফাইনালি বৃষ্টি শেষ হয়েছে। এই যে বাট ভাই বহুত ভিজা ভিজছি। এই যে রেনকোট খুলবা না, আমি রেনকোট খুললেই বৃষ্টি নামে। তো ভাই তো গোবর দিয়ে বাস গেছে, সাইড দিয়ে গোবর উঠিয়ে দিচ্ছে। ও মাই গড। এই যে ভাই এখান থেকে আরও 100 কিলোমিটার মতো, তাহলে আমরা পৌঁছায় যাব। আর বৃষ্টির কারণে মোটর ব্লগিং করতে খুব প্যারা হইতেছে। এই যে লেন্সে কি জানি লেগে আছে, এখানে কোনো কিছু খেতে হবে, অনেক বেশি ক্ষুধা লাগছে। মেবি এখানে কোনো কিছু আছে, সানি ভাই খুঁজতেছে। এটা কি? দিস ইজ আমচাও মানে কি? চিকেন। সো এখন ট্রান্সলেট করে তারপর বলতে হবে, তাছাড়া কোনো উপায় নাই। চিকেন আর চিকেন। সো এখানে একটা সুপার শপ আছে, এটাই আমার লাস্ট ভরসা, তাছাড়া কোনো উপায় নেই। কি আর বলবো, ক্যামেরা হেলমেটে মাউন্ট করছি আর বৃষ্টি নেমে গেছে আবার। এখন আমার বৃষ্টিতে ভিজে রওনা দিব, উপায় নাই, নদী হয়ে যাইতেছে।
ফাইনালি বৃষ্টি শেষ হয়েছে, বাট একটু আবার নেমে যেতে পারে, বলা যায় না। সো আমি যেটা বললাম, যখন বাইক আমি এটা রেন্টে নেই তখন এটার স্পার্ক প্লাগ অ্যান্ড ইঞ্জিন অয়েল চেঞ্জ করা হয়েছিল। অ্যান্ড স্পার্ক প্লাগ তো ডেন্সো স্পার্ক প্লাগ ইউজ করা হইতেছে, ডেন্সোর ইডিয়াম রেসিং প্লাগ যেটা আছে ওইটা। অ্যান্ড আমি যে হিল সাইডে বাইক মানে রাইড করতেছি, কোনো পাওয়ার লস কোনো ফেস করতেছি না। অ্যান্ড ইঞ্জিন অয়েলের ব্যাপারে যদি বলি, পাকেলো 10W40 ফুলি সিনথেটিক ইউজ করা হইতেছে। বাইকের ইঞ্জিন এতটা স্মুথ আছে যে আমার বাইকের মাইলেজ দিতেছে এখন 48 কিলোমিটার পার লিটার, মানে হিউজ, মানে বলার বাইরে। অ্যান্ড ইঞ্জিনের উপরে অনেক কিছু ডিপেন্ড করে, মাইলেজও ডিপেন্ড করে। কারণ হচ্ছে আপনার বাইকে যদি ইঞ্জিন স্মুথ না থাকে তাহলে আপনার মাইলেজ ড্রপ করবে, কারণ ইঞ্জিন অয়েলের কারণে বাইক ওভারহিট হয়, অ্যান্ড ওভারহিট হলে তো মাইলেজ ড্রপ করে। ওয়েদারটা এত বেশি জোস, বলার বাইরে। অ্যান্ড সবাই অনেক আগে চলে গেছে, আমি একটু দাঁড়াইছিলাম কারণ আমার ক্যামেরাটা লাগানো দরকার ছিল, কারণ আজকে সারাটা দিন বৃষ্টিতে ভিজে ভিজে গেছে। অ্যান্ড কোর্স ক্লথিং রেইনকোট এত ভালো ফিডব্যাক দিছে, বলার বাইরে। একটা ফোঁটা পানি ঢুকে নেই, বাট আমার জুতার ভেতরে পানি ঢুকে গেছে, কারণ হচ্ছে আমি শর্ট বুট নিয়ে আসছি, বুটের ওপর দিয়ে পানি ঢুকছে, এই জন্য একটু প্যারা হয়ে গেছে, নাহলে তো পানি কোনো দিক দিয়ে ঢুকতো না। আমার সিভিটা অনেক মিস করতেছি, আমার সিভিটা থাকলে আরও সেই লেভেলে কর্নারিং হইতো। এটাও ভালো, বাট আমার বাইকে আমার কনফিডেন্স লেভেল অনেক হাই, কর্নারিং বলেন যে কোনো কিছু বলেন। কারণ আমার মানে একটা যে ভয় লাগছে যে যদি একটু বেশি কর্নার করতে যাই, যদি বাইক গ্রিপ না করে, এই জন্য। তারপর মোটামুটি ভালোই। অ্যান্ড এক্সেসরির কথা তো আলাদাভাবে কোনো কিছু বলার নাই, এত কমফোর্টেবল বাইক যেটা বলার বাইরে। আমার কাছে নর্মালি এক্সেসরির লুকস বেশি ভাল লাগে না, ভাট চালানোর পর অনেক বেশি ভাল লাগছে। না পড়তাম না, ও না, শনিবারে টানতেছে আমার জ্ঞান জানি, মনে হয় শনিবারে খালি মেরে টাকা দিই ক্যামেরা। জানতাম যে তুমি গোপ্রো লাগাইছো থাকে আমারটাও বাইক করি। ওকে ওকে, লুক এট দ্য ভিউ। ওই সাইডে বৃষ্টি হইতেছে মাস্ট, এটার কোনো এই নাই, বৃষ্টি হইতেছেই, এই জন্য এরকম কালো হয়ে আছে। এইখানে ঝড় শুরু হবে এখন, আমি মানে এই পরিমাণ বাতাস যে বলার বাইরে। Many months later. ওয়েলকাম ব্যাক এভরিওয়ান। সো আমরা সেফলি চলে আসছি অ্যান্ড অলরেডি হোমস্টেতে উঠে পড়ছি। অ্যান্ড এটা হচ্ছে আমাদের হোমস্টে, অ্যান্ড আমাদের রুমগুলো হচ্ছে এটার ভেতরে। যাই হোক, আজকে যে পুরো বৃষ্টিতে ভেজা হয়েছে যেটা বলার বাইরে। রেইনকোট না থাকলে তো অনেক প্যারায় যেত, আল্লাহ বাঁচাইছে যে একটা ভালো মানের রেইনকোট ক্যারি করতেছিলাম। আজকে এই পর্যন্তই। সো গাইস, হিয়ার আর অলওয়েজ বাই দ্য হিট দ্য লাইক বাটন, ডোন্ট সাবস্ক্রাইব, টেক কেয়ার, খোদা হাফেজ, এন্ড থান্ডার লাভস ইউ অল।